নমস্কার বন্ধুরা, জানা হোমিওপ্যাথি চ্যানেলে আপনাদের স্বাগত জানাই। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকে আমি একটি গুরুত্বপূর্ণ টপিক নিয়ে আপনাদের সামনে আলোচনা করব। সেটি হলো শুকনো কাশি এবং এর হোমিওপ্যাথিক মেডিসিন। প্রথমে আসি এর সিমটম অর্থাৎ লক্ষণ কী। আপনারা দেখবেন বারবার কাশি হবে, কিন্তু কাশিতে কোনো কফ আসবে না, কেসেই যাবেন বারবার। বুক ব্যথা হয়ে যাবে, এর সঙ্গে দেখবেন বারবার জল খেতে ইচ্ছে করছে। এই কাশি খুব বেদনাদায়ক, খুব কষ্ট। এবার আসি এই কাশির কারণ কি। এই শুকনো কাশি মূলত অ্যালার্জিজনিত কারণে হয়ে থাকে। এছাড়াও যারা প্রচুর স্মোকিং করেন, সিগারেট খান কিংবা বিড়ি খান, তাদের ক্ষেত্রে এই কাশি আরও ভয়ানক হয়ে থাকে। তাই যারা সিগারেট বিড়ি খান তাদেরকে অবিলম্বে এগুলো ত্যাগ করতে হবে, না হলে এই কাশি থেকে রেহাই পাওয়া যাবে না। এবার আসি এর জন্যে কি হোমিওপ্যাথি ওষুধ খাবেন। সেটা হলো, দেখাচ্ছি ব্রায়োনিয়া অ্যালবা 30। এর জন্য এটি খুব ভালো ওষুধ, ব্রায়োনিয়া অ্যালবা 30। এই ওষুধটি আপনারা 2 ফোঁটা করে সকাল, দুপুর এবং রাত্রি 3 বার ডাইরেক্ট জিভে নিয়ে নেবেন। এভাবে 1 সপ্তাহ খাবেন, দেখবেন দারুণ রেজাল্ট পাবেন। আশা করি বন্ধুরা ভিডিওটি বুঝতে পারলেন। যদি ভালো লেগে থাকে প্লিজ সাবস্ক্রাইব করে দেবেন এবং আরও অনেক মানুষের কাছে এটি শেয়ার করে দেবেন, তাহলে আরও অনেকে এটি জেনে উপকৃত হবেন। ধন্যবাদ।